Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome back to Sahabah. Darshak bindo, amra Sahabah ibn Abdul Rahman radiyallahu ta'ala anhur ghotona apnader shunaitam sairam ar prothome inshallah Nadim Umar apnader samne ghotona tulia dorbo inshallah. So the Sahaba I'm going to talk about, his name is Hazrat Tha'labah ibn Abdul Rahman radiyallahu anhu. Now, he was a very young man. He was at the age of 16 years old. He always ran errands, meaning he used to do chores. When the Prophet ﷺ used to say something, he used to do it for Prophet ﷺ. So one day, while he was walking through the city of Medina, he passed by a house. The doors were open in that household, and out of curiosity, you know, inside sometimes we have this curiosity inside us and it just builds and we just want to find out what happened. So he had this curiosity inside him. So he thought, you know what, I'll go inside and just have a little small glance inside to see what's inside. In this glance, he saw a light curtain which was being blown away from a bath entrance, between a bathroom, an entrance of a bathroom. And in that bathroom, there was a woman, she was bathing. So he immediately lowered his gaze. Out of embarrassment, he immediately lowered his gaze. With an extreme feeling of guilt and hypocrisy, his mind ran. So he got scared. Out of all this hypocrisy and that guilt inside him, it was killing him so much that his mind just collapsed. Thinking to himself, how could I be of the companions, one that is close to the Prophet sallallahu alaihi wasallam, one who runs his errands, meaning chores, and be so horrible as to disrespect a person's privacy. And subhanAllah, look at that, look how much guilt. Just for one little glance, the guilt killed him and he was just thinking all of this hallucination came inside him. So he feared that Allah subhanahu wa ta'ala would reveal his sins to Rasulullah sallallahu alayhi wa sallam as an evidence of hypocrisy. So his guilt denied him to ever show his face to the Prophet sallallahu alayhi wa sallam. So he ran away, headed towards the mountains, which was in between Makkah and Medina. So he ran and he went through the mountains and he just lived in the mountain. So days went by. Rasulullah sallallahu alaihi wasallam been asking other companions, "Have you seen Tha'labah? Have you seen Tha'labah?" He's been asking. So many days went by. Approximately around 40 days went by. So Rasulullah sallallahu alaihi wasallam sent a few companions to search for Hazrat Tha'labah radiallahu anhu. Amongst them were Hazrat Umar radiallahu anhu and Hazrat Salman and Farsi radiallahu anhu. So they looked everywhere in Medina. They searched the whole of Medina from corner to corner. Every bit of Medina they could put their hands on, lay their eyes on, they were looking for him. Even after that, they went to an extreme where they had to go in the outskirts of Medina. So they went outside of Medina to go and search for Tha'labah radiallahu anhu. So they kept going, and they eventually reached where the mountains were between Makkah and Medina. They reached there. So they seen a few people, nomads, herding sheep. So they asked him, and they said the characteristics of Hazrat Tha'labah radiallahu anhu, meaning how he is, what kind of a person he was. So they explained to them, nomads. So these nomads replied back saying to Hazrat Umar radiallahu anhu, Hazrat Salman al-Farsi radiallahu anhu, saying that there's a weeping boy who was crying for days after days. It's been approximately 40 days he's been in the mountain. So he only comes down when we offer him milk. He drinks the milk and he goes back crying and sobbing. So while he's crying and sobbing, obviously after having the milk, while he's going back up, he's asking Allah for forgiveness. He's saying words of repentance. So this is what the nomad said about Hazrat Tha'labah radiallahu anhu. So when Tha'labah radiallahu anhu saw the two companions, fear and terror crept inside his heart. So out of fear and terror, thinking that, oh my God, Rasulullah sallallahu alaihi wasallam sent these two men. What am I in trouble? Thinking like that, that came inside his heart as though the angel of death came into him to take him away. Imagine that. This is how scared he was. That fear came inside his heart so badly that he thought the angel of death is here to take him away. Further on going, he tried to run away, but they chased him and grabbed him. Obviously, Hazrat Umar radiallahu anhu, Hazrat Salman Farsi, imagine them chasing after you. So they grabbed him. And Tha'labah pleaded
with the companions, please, please, do not take me to the Prophet sallallahu alayhi wa sallam. I am too scared. The companions told him, what's wrong with you, O Tha'laba? Take hold of yourself. Please come with us, O Tha'laba. Tha'laba pleaded with them to not to take him to Prophet sallallahu alayhi wa sallam, as seeing the error he did. Upon that, he did not want to face the Prophet sallallahu alayhi wa sallam. You can imagine, just that one little thing. Us, we just think, you know what, it's just a little glance or something small. We just put it over our shoulder. But look at this. Hazrat Al-Aba radiallahu anhu was so scared that Allah subhanahu wa ta'ala might even reveal his hypocrisy to Rasulullah. He did not even want to face the Rasulullah sallallahu alayhi wa sallam. So further going, the companions were committed to take him to the Prophet sallallahu alayhi wa sallam as they asked, Wallahi, we have to take you to Prophet sallallahu alayhi wa sallam. It is a command from him. And we were taken back to Medina where the Prophet sallallahu alayhi wa sallam came to see him. So Rasulullah came to see Hazrat Tha'laba radiallahu anhu. He asked again if Allah subhanahu wa ta'ala had put him among the hypocrites or revealed that he was part of the hypocrites, meaning he was a hypocrite himself. So Rasulullah sallallahu alayhi wa sallam assured him that there's no such verses, or and Allah has not revealed anything, or nothing has come to the ears of Rasulullah sallallahu alayhi wa sallam. He laid out Tha'laba's tired, weak body and placed Tha'laba's head on his lap. So Rasulullah took Tha'laba's head and placed it on his lap and laid his body in front of him. So what happened was, Prophet sallallahu alayhi wa sallam confronted him. So Rasulullah sallallahu alayhi wa sallam said, okay, fine, you've been missing for this many days, tell me, what's wrong, what's up, explain to me. So he said, Ya Rasulullah, remove the head of a sinner away from you. Imagine, still he's guilty. He's on the lap of Rasulullah sallallahu alayhi wasallam. His head is on the blessed lap of Rasulullah sallallahu alayhi wasallam. And yet he's still saying, please remove the head of a sinner away from your lap. The Prophet sallallahu alayhi wasallam confronted him, and Tha'laba told Rasulullah sallallahu alayhi wasallam what had happened. So Tha'laba told Rasulullah sallallahu alayhi wa sallam, I feel as if the ants are walking between my flesh and bones. The Rasulullah sallallahu alayhi wa sallam told him it was death and his time to come. Had time to come. He witnessed while Tha'laba's head was on his lap. So Rasulullah is seeing this with his own eyes. He's seeing while Tha'laba is saying everything, Rasulullah has told him that the time of death has come. So witnessed while Tha'laba's head was on his lap, Tha'laba proclaiming there is no God worthy of worship besides Allah, and Rasulullah sallallahu alayhi wa sallam is his servant and messenger of Allah. The Prophet sallallahu alayhi wa sallam then washed Tha'laba and carried him to the grave. It is narrated that on their way to bury Tha'laba radiallahu anhu, the Prophet sallallahu alayhi wa sallam walked on his toes as though we were in a crowd. So Rasulullah was grabbing him on his toes as if they were in a crowd. When Umar radiallahu anhu asked about this, Prophet sallallahu alayhi wa sallam explained that he was being crowded with angels. Subhanallah, imagine what a blessing. He committed a sin, he thought he was part of the hypocrites, he left Rasulullah's his presence, and he lived in the mountains in between Makkah and Medina for 40 days. Umar radiallahu anhu, Hazrat Salman al-Farsi radiallahu anhu came to return him back to Medina. Once he came back to Medina, he still thought he was a sinner. While he was on the lap of Rasulullah sallallahu alayhi wa sallam, his death has happened. And then the angels crowded him. Subhanallah. What a blessing. What a blessing. খুব সুন্দর ঘটনা সাহাবা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত কর্তা বয়স কম লম্বা আসলা সুন্দর আসলা মাত্র 16 বছর নাম সাহাবা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লামের তান্ডে ফরমাশ দিতে যাও অনু যাও হেন্ডে আনো ফট করে যাইতা ছুটাছুটি কর্তা একবার কোন খাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁদের এক আনসারি গরো ফাটাইছন তাই আনসারি গরো গেছন দরজা খুলিয়া হামাইছন তো দেখন যে সামনে
বাথরুম আর ওখানো কার্টেন টাঙ্গানো আর একজন মানুষ গোসল করা, কিন্তু বাতাসে পর্দাটা সরাই লাইছে, তো তাই দেখলা একজন মহিলা উলঙ্গ হইয়া গোসল করা, সুখ যাইতেও সুখ নামাই লেছে নিচে দি তৌরিয়া গড় তাকে বাড়াইছন, শ্বাস ব্রেদ বারবার নিরা উবাইয়া ও একটু উবাইয়া থিং করা যে তাইন তার ভিতরে একটা অপরাধ বোধ একটা জাগে গেছে, গিল্টিনেস তার ভিতরে জাগে গেছে, চিন্তা করা আমি রসুল্লাহ সসমর কেসে যাই, রসুল্লাহ সসমর সাথী সঙ্গী সাহাবি, আর আমার চোখে এরকম একটা হাজ হচ্ছে, আমার দ্বারা এরকম একটা সম হয়ে গেছে, এটা তো মুঠেও ঠিক হয়েছে না, যদিও একটা তার ইচ্ছা হয়েছে না অনিচ্ছাকৃতভাবে হয়েছে, যদিও তার একটা তার আয়ত্তে আসিল না, বাতাসে কেটন হরাই দিছে, এই কারণে দেখা হয়ে গেছে, সুখ নামাই দিয়েছেন, তারপর তার ভিতরে এক অপরাধ আইছে, চিন্তা করলা যে এই যে একটা ইমানের কমজোরি হইতে পারে, এটা তো মুনাফিকের আলামত, নেফাকর আলামত, নেফাক মানে ভিতরে পুরা ইমান না জানলে ভিতরে একটা বাইরে একটা, ওইরকম তাই চিন্তা করলা, এবং সাথে সাথে চিন্তা করলা যে এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লামে জানাই দিলেই বা অথবা কোনো আয়াত নাজিল হইব আমার সম্পর্কে, আমার নেফাকর সম্পর্কে, মুনাফিকির সম্পর্কে, এখন আমি কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাইতাম, আমার এই মুখটা চেহারাটা কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখাইতাম, এই চিন্তা টানলে অধীর মানে এই চিন্তা ধরে অস্থির করে দিল, চিন্তা ডিসিশন নিলা, সিদ্ধান্ত নিল না আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতাম না, গরও যাইতাম না, ওখান থেকে তাই রওনা হয়ে গেলা মদিনা সারিয়া মক্কা মদিনার মাসখানো পাহাড়ি এরিয়া গেলাগি আর গুহাদ খান্দি খান্দি গেলাগে গুহাদ, এদিকে তাইন আইরা না রসুল্লাহ সাল্লামে কই সাহাবা কই সাহাবা আইন না, চিন্তা করলা ছোট মানুষ হয়তো গড় গেছেন গিয়ে বলি গেছেন, বাট একদিন হয়েছে, দুই দিন হয়েছে, তিন দিন হয়েছে, সাহাবা তো নাই দেখা যান না, সাহাবারে রসুল্লাহ সাল্লাম তার সঙ্গী সাথী রাজিকা হলেন সাহাবা কই সে খবর দিতে পারেন না, যতদিন যার চিন্তা আরও বাড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সাহাবীরে তারা নিযুক্ত করলা যাও তুমি তেন মদিনার ঘরে ঘরে অথবা প্রত্যেকটা রাস্তা রাস্তা সব জায়গায় ভালো করে খুঁজিয়া দেখো সাহাবা হয়ে গেছেন, ওমর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা দুইজন গেলা মদিনার সব জায়গা তন্ন তন্ন করে খুঁজলা কিন্তু সাহাবার কোনো পাত্তা নাই, তখন তারা মদিনার থেকে আর একটু বাইরে মক্কার ফতে আরও পাহাড়ি এরিয়া যাই ওইদিকে যাওয়া শুরু করলা, তো এক জায়গা দেখলা পাহাড়ি এরিয়ার মাঝে গ্রাম্য কিছু মানুষের ছাগল রাখালে খরা ছাগল ছড়াইরা, তারার কাছে গিয়া জিজ্ঞা করলা যে এইরকম লম্বা হালকা ধরনের সুন্দর একটা ছেলে দেখছনি, তারা কইল এরকম তো কিছু দেখছি না, তবে তোমরা ও ও ছেলের কথা জিকা করাইনি যে ছেলে খালি বা খালি খান দে কন্দনরত বালকের কথা জিকা করাইনি, তারা চিন্তা করলা যে ওই তো পারে সাহালা বা তারা কইলা ও ছেলেটা কুনানো, তখন তারা কইলা এটা একটা ছেলে ও যে মাউন্ট পাহাড়ের গর্ত একটা গর্তর মধ্যে তাকে সবসময় আওয়াজ আওয়া করে না, মাগরিবের সময় সন্ধ্যার সময় শুধু একবার আয় খান্দি খান্দি আয় আবার খান্দি খান্দি যায়, আমরা তার এক বাটি দুধ আমি তার আমরা তার তার এক বাটি দুধ দেই কিন্তু এদিকে তার খেয়াল নাই, দুধ খাওয়ার সময় শুকর ফানি ফড়ে এরা শুকর ফানি তার বাটিতে ফড়ে তার কোনো হুঁশ এদিকে খেয়াল নাই, আবার দুধ খাওয়ার ফড়ে আবার খান্দি খান্দি যায় গি, এরকম মনে হয় প্রায় চল্লিশ দিন যাবৎ এরকম ঘটছে, তখন সালমান ফার্সি আর ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলা এই তো সাহাবা হইবা, তারা চিন্তা করলা যে এই পাহাড় চূড়াত গর্তের মধ্যে গিয়া সাহাবারে ডিস্টার্ব বা বরকি দেওয়ার ঠিক নাই, সাহাবা তো বিকালে আইবাও আমরা অপেক্ষা করতে থাকি, সাহাবা যত সময় আইলা এবং তারা দেখিয়া ওমর ও সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সাহাবারে দেখে বড় ব্যথিত হইলা, সাহাবার এই অবস্থা রুগ্নস একবারে হুকাই গেছেন এবং মরা লহান হয়ে গেছেন, তারা সাহাবার ফিসে গেলা এবং সাহাবা তারারে দেখিয়া ডরাই গেলা দৌড় মারা লাগলা, তাই মাসেন মোতর ফিস্তা আইলা কিনা কিতা, তো সাহাবার কইলা ওমর আর সালমান ফার্সি সাহাবা
ডরাইও না, আমরা রসুলের পক্ষ থেকে আইসি, তোমার নিবার লাগে। সালা ওখানে না আমি যাইতাম না, আমার সম্পর্কে কোনো ফলা ওখানে আমার সম্পর্কে কোনো আয়াত নাজিল হইসেনি, আমার নেফাকির কথা রসুলে জানাইয়া দিলাইসেনি। ওমর সালমান ফার্সি কইল, আমরা এই সম্পর্কে কিছু নাজিল হইছে আমার জানা নাই, কিন্তু আমরা তোমার নিতাম আইসি। সালা ওখানে না আমি এখনও ডরাইলাম, রসুলের সামনে গিয়ে আমার এই চেহারাটা, এই গুণাগার চেহারাটা কীভাবে দেখাইতাম, আমি যাইতাম না। তারা তাই বাক্তা চাইলা, সালমান ফার্সি আর ওমর তান্ডে আখটাইলা ধরলা আর কইলা, সালাবা তোমার কী তো হইছে, তুমি আমরার সাথে মেদিনা যাইতে হইব, রসুলের কাছে যাইতে হইব, আমরা রসুলের সাহাবি, আমরা আদেশ করা হয়েছে তোমার নিবার লাগে, আমরা রসুলের কথা অমান্য করতাম পারতাম না, সুতরাং তোমার লইয়াও যাইতাম হইব। তারা জোড়া জোরে খুঁড়ি নিয়া মদিনাত আল্লাহ সাহাবারে নানিয়া, তা এক রায়ত আছে সাহাবার গল রাখলা রসুল ইসলাম দৌড়িয়া আইলা সাহাবারে দেখবার লাগে, আর এক রায়ত আছে রসুলের কাছেও নিলা, তো রসুল্লাহ সাল্লামের কাছে নিয়ে যাওয়ার পরে রসুল ইসলামের সাহাবার এই অবস্থা দেখে বড় দুঃখ পাইলা, সাহাবারে টানিয়া আনিয়া তান কুলোর মধ্যে শুয়াইলা, মাথা রাখলা সাহাবা শুয়ে গেলা, আর জলদি করে সাহাবা মাথা তুলিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ এই গুনাগারের মাথা আপনার কুলো রাখুন না যেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, সাহাবা এরকম কিচ্ছু না, শান্ত, তোমার সম্পর্কে কোনো আয়াত কিচ্ছু নাজিল হইছে না, তোমার নেফাক সম্পর্কে কোনো আয়াত নাজিল হইছে না, তুমি শান্ত থাকো। তখন সাহাবা কইলা, ইয়া রাসূলুল্লাহ আমার মাংসর হাড্ডির মাঝখানে দিক কিতা ফিফরা লাহান কিতা লাগের আঠের। রসুল্লাহ সাল্লাম কইলা, এটা তো ফিরিস্তা, মৌতর ফিরিস্তা, তোমার মৌত খান্দা দাইছে, তুমি খাও কালিমা শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাহাবা এটা কইতে থাকলা এবং কইতে থাকলা, আর এম কইতে থাকা খালিন তার মৃত্যু হয়ে গেল, রসুল্লাহ সাল্লামের পুরো তার মৃত্যু হইল। রসুল্লাহ সাল্লামে তার গোসল দোয়াইলা, কাফন ফোড়াইলা, জানাজার লইয়া গেলা, সাহাবা হলো তার সাথে সল্লা। তখন জানাজার দাফন করবার লাগে যে লইয়া যাইরা, রসুল সাল্লাম টিপি টিপি আস্তে আস্তে আটরা, যেমন জায়গা নাই ওইরকম ভাবে আটরা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকা হলা, ইয়া রাসূলুল্লাহ আপনার কি তো হইছে, এত ফাঁকা জায়গা থাকতে আপনি আরাম করে খেনে আটরা না, এরকম টিপি টিপি কষ্ট করে খেনে আটরা। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, আরে সাহাবার লাগি এত ফিরিস্তা আইসন, সাহাবার জানাজার লাগি, সাহাবার সাথে যাইবার লাগি, সাহাবার লাগি দোয়া করবার লাগি, সাহাবার লাগি দোয়া করবার লাগি, আমি চতুর্দিকে খালি ফিরিস্তা আর ফিরিস্তা দেখলাম, আমার তারার উপরে দিয়ে আটতে আমার কষ্ট, তারার বীরর মাঝে ডাক্ষাই আটতে আমার কষ্ট, এল্লাকে আমি এইভাবে আটলাম। সুবহানাল্লাহ, দেখুন যে সাহাবি কোনো গুনাও করছেন না আর ইচ্ছা করে কিচ্ছু করছেন না, একটা সাধারণ একটা হ্যাপেন হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নিজের অন্যায়কারী অপরাধকারী মনে করিয়া এর ক্ষমা চাইতেছে, খান দিয়ে একাকার হয়ে যাইরা। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে যখনও আইলা, তখনও তার মনে করা যে তাইন অপরাধ করছেন, তাইন বালাখাম করছেন না, এক সাহাবাইয়া এরকম সুখফর্ত না আসিন, এরকম শানও না এক সাহাবির যে সুখফর্ত মুসলমানর, কিন্তু ফরি গেছে। যাই হোক, সাহাবা ও সাহাবি যার সম্মানে ফিরিস্তা হল আইসেন। তো সাহাবা এই ঘটনাটা বিভিন্নভাবে রেওয়ায়ত আছে, কোনো কোনো রেওয়ায়ত এতটুকু পর্যন্ত তো ঘটনাও সুন্দর এবং সঠিক, কিন্তু কোনো কোনো রেওয়ায়তের ভিতরে একটা আয়াত লাগাইয়া আইসে, যেটা কুরআন শরীফের 93 নম্বর আয়াত ও দুহার কিছু আয়াত লাগাই আইসে, কিন্তু এই এই সনদটা বা এই রেওয়ায়তটা ঠিক না, কারণ এই আয়াতটা মক্কাত নাজিল হইছে আর সাহাবার এই ঘটনা হিজরতের ঘটনা, কিন্তু এই বাকি সব ঘটনা তো সঠিক আছে। বিভিন্ন বিভিন্ন কিতাবও আছে, আমরা এই মুহূর্তে এখন নাম কইলাম না, কিন্তু বিভিন্ন কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে, আপনারা দেখতে পারবা। সাহাবা বিন আব্দুর রহমান, মনে রাখবে এই সাহাবীর নাম সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা নামে অনেক সাহাবী আসন, আল ইসাবা ফি তামিজ সাহাবা কিতাবর নাম, হাফিজ ইবনে হাজার আসকালানির লেখা। এই কিতাবের মধ্যে সালাবা নামে 40 জন সাহাবি কথা উল্লেখ আছে। আর ইজুদ্দিন ইবনে আসির আল জাজিরি রহমতুল্লাহ আলাইহির কিতাব, যেটা উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা, সাহাবাদের সম্পর্কে ডিকশনারির মতো যে সমস্ত কিতাব, এখানে 29 জন সাহাবির নাম সালাবা নামে আছে। সালাবা নামে অনেক সাহাবি আসন যারা নামে কুরআনের আয়াত নাজিল হয়েছে,
আর সাহাবার নামে কিছু সাহাবি আছেন যারা বদরের যুদ্ধে তারা শরিক হয়েছেন। বদরের যারা যুদ্ধে 313 জন যে সাহাবি শরিক হয়েছেন তারা মর্যাদা সম্মান আর অনেক বেশি। যেমন বদরের যুদ্ধে যে সাহাবা সালামা নামে শরিক হয়েছেন, সালাবা ইবনে জায়েদ আল আনসারি, সালাবা ইবনে সালাম, সালাবা ইবনে আনামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের নামে কুরআন শরীফের আয়াত নাজিল হয়েছে। বদরের যুদ্ধে সালাবা ইবনুল জাজা, সালা বিন হাতিম ইবনে আমর, সালা বিন হাতিম আবি হাতিম আল আনসারি, সালা বিন জায়েদ ইবনুল হারিস আল আনসারি, সালাবা ইবনে আনামা, এরা বদরের যুদ্ধ শরিক হয়েছেন। আরও কিছু সাহাবি সালাবা নামে জায়েদ ইবনে, সালাবা ইবনে জায়েদ আল আনসারি, সালাবা ইবনে সালাম, সালা ইবনে সালাবা ইবনে আনামা, তারার ব্যাপারে কুরআনের আয়াত নাজিল হয়েছে। যেমন তবুকের যুদ্ধে সাহাবা হলো যাইতা যুদ্ধ, কিন্তু সামানা কম যুদ্ধ, সারদ সমান কম সোয়ারি নাই। তো কিছু সাহাবিয়া হলো, আমি সংক্ষিপ্তভাবে কইলাম, তো কিছু সাহাবিয়া হলে আইলা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিহাদও যাইতা শরীক হইতা, কিন্তু রসুল সাল্লাম কিন্তু তারা কিনা যাইতা দূর হইত বুক, একটা সওয়ারি লাগবো, ঘোড়া লাগবো, উট লাগবো, কিন্তু নাই তারা রসুল সাল্লামে চাইলা, রসুল সাল্লাম কইলা, অপারগতা প্রকাশ করলা যে আমার কাছেও নাই কিনা দিমু, তখন তারা খান্দি খান্দি যাইলা, দিলর ভিতরে তারা আইসে যে আমরা শরীক হইতাম ফারাম না রসুল্লাহ সাল্লামের সাথে। এই যে খান দিয়া যাওয়া, এই সম্পর্কে আয়াত নাজিল হয়েছে, এর সম্পর্কে আয়াত নাজিল হয়েছে ও আলাল, এটা হলো সুরা তাওবা 9 নম্বর সুরা 92 নম্বর আয়াত, ও আলাল্লাযীনা ইযা মা আতাউকা লিতাহমিলাহুম কুলতা লা আজিদু মা আহমিলুকুম আলাইহি তাওয়াল্লাউ আয়নুহুম তাফিযু মিনাদ দামি হাদানান আল্লা ইয়াজিদু মা ইউনফিকুন। এর অর্থ হইল যে যারা বাহন রসুল্লাহ সাল্লামের কাছে, আয়াতের মোটামুটি অর্থ হইল এখন যে তোমার কাছে আইসলা তারা চাইছিলা যে কোনো বস্তু দিবার লাগে, যারা ফেসার হইয়া তারা জাহাজ যাইবা, কিন্তু তুমি যখন তারা ফিরাইয়া দিলাইলা তখন তারা সুখে দি ফানি ফরত, ফানি ফরাত লাগছিন দুঃখে তারা, যে তারা কাছে কোনো সামান নাই, সরঞ্জাম নাম দে আল্লাহ রাস্তার শরীক হইবা। তো এ আয়াত সালাবা ইবনে জায়েদ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনো কোনো রাওয়ায়েতে 7 জন সাহাবি আনসারি সাহাবি সম্পর্কে নাজিল হয়েছিল, এর মধ্যে একজন সালাবা ইবনে জায়েদ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনিভাবে আহলে কিতাব যারা ইহুদি নাসারা তাকে তারা মুসলমান অনেক হইছেন, কিছু কিছু আসন যা তারা মুনাফিকে করছেন, কিন্তু সব এইরকম না, অনেকে এবং ইহুদ এবং নাসারাত তাকে খ্রিস্টান নাহার তাকে আইয়া পাক্কা মুসলমান হইয়া পাক্কা সাহাবি হইয়া এবং তারার মর্যাদা খুব বেশি। এই সম্পর্কে যেমন আল্লাহ খৈরা সুরা আলি ইমরান 3 নম্বর সুরার 113 নম্বর আয়াত, লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাবি উম্মাতুন কাঈমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইল ওয়া হুম ইয়াসজুদুন। যে তারা আহলে কিতাব থেকে এমন কিছু লোক আছেন যারা আল্লাহর, তারা অবিচলভাবে আল্লাহর আয়াতসমূহ তারা তিলাওয়াত করে আর রাতের গভীরে তারা সিজদা করে। তো তারিফ করা হয়েছে এই সমস্ত সাহাবার মধ্যে একজন সালাবা নামে সালাবা ইবনে সালাম, এবং তাহান সালাবা ইবনে সালামর বায়ু বিশিষ্ট সাহাবি আবদুল্লাহ ইবনে সালামর নামে হয়েছে। ঠিক তেমনিভাবে সুরে বাকারা 2 নম্বর সুরাত 189 নম্বর আয়াত তো হয়েছে, এই যে সান আমরা দেখি সানটা কমে বাড়ে তার ক্রমবিকাশ, এই সম্পর্কে কিছু সাহাবা হলে জিজ্ঞাসা করছিলাম, যেটা কোরআন শরীফ আছে, যেটা কোরআন শরীফ আছে, ইয়াস আলুনাকা আনিল আহিল্লা উল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ ওয়ালাইসাল বিরু বি আন তাতুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিরু মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াত যে সমস্ত সাহাবা হলে সান বারে খমের এই সম্পর্কে প্রশ্ন করছিলা, এর মধ্যে একজন সালাবা ইবনে আনামা তাইনু আসলা, এই আয়াতের মধ্যে তাইনু শরীক। এই আয়াত আমরা আজকের বিষয়ের সাথেও সম্পর্ক আছে, এখন তাকওয়ার বিষয়, তাকওয়ার বিষয় আল্লাহ কইরা যে নবীর কাছে ইয়া প্রশ্ন করা হইল যে নতুন চাঁদ সম্পর্কে, যে ইসান উঠে বারে কমে এই সম্বন্ধে, তো আল্লাহ কইরা তারারে কইয়া দোকা
যে মানুষের সময় নির্ধারণ করবার লাগে, টাইম জানবার লাগে আর হজর সময় ঠিক করবার লাগে এই সানদের উঠা নামা বা সান উঠে কমে। এরপরে আল্লাহ কইরা যে একটা তাকওয়ার বিষয় না যে তুমি গরর পিছন দিকে আইতা, এটা কোনো নেকির খাম না, বড় নেকি হইলে তো আল্লাহরে ভয় করা। আরব কাফির হলে তারা মনে করতো, তারা একটা মনে করতো একটা বালা জিনিস যে গরর সামনে দিন আইয়া ফিসের দিক দিয়ে আওয়া, তখন আল্লাহ এটা কোনো বালা জিনিস না, এই সমস্ত নতুন জিনিস এটা কিছু বালা জিনিস না, বালা জিনিসের আল্লাহরে ডরা নেই। আর প্রবেশ করো তোমার গরর মাঝে যদি তোমার সামনে দিয়ে আও, এটা কোনো ব্যাপার নাই, বরং আল্লাহর মানে আল্লাহরে ডরাও, আর আল্লাহর যদি ডরাও তোমরা কামিয়াব হই। তো এইগুলো সাহাবা, যে সমস্ত সাহাবা সালবা ইবনে সালবা নামে কিন্তু তার সম্পর্কে আয়াত নাজিল হয়েছিল, এরকম হাদিস সালবা সালবা ইবনে আবদুল্লাহর একটা রেওয়ায়াতের কথা আমরা কই মুআফনিত সামনে ইনশাআল্লাহ তুলে ধরলাম এখন। তো তাই কইছেন যে যে পেরেশানি এটা হলো ইমানের আলামত, ডিফিকাল্টি বা মানুষের যে পেরেশানি আয় অর্থাৎ মানুষের যে প্রবলেমস বা অভাব অনটন ইত্যাদি আয় যায়, এটাই লগে একটা ইমানের সাইন বা আলামত। কারণ মুমিন তার বাহ্যিকভাবে উফরেদি তার কত কষ্ট থাকে কিন্তু ভিতর তার শান্তি থাকে, সবর আনে শুকুর থাকে। তো একটা আলামত হইল যে তার ইমানের আলামত, ভিতর শান্তি থাকতো, সবর আর শুকুর থাকতো, উফরে তার যখন কষ্ট দুঃখ এগুলার হে ঠেকল দিয়া উঠবো ইনশাআল্লাহ। তো এই হাদিসটা মশহুর, তার ছেলে ও আবু উমামার নামে এই হাদিসটা মশহুর। এরকম সালবা বাহরানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবি, তার কাছ থেকে হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছন দুনিয়ার তাকে ইলিম উঠি যাইব। সাহাবা হলে জিজ্ঞাসা হলো ইয়া রাসূলুল্লাহ দুনিয়ার তাকে কীভাবে ইলিম উঠি যাইব, আমরা তো কোরআন শরীফ পড়মু কিতাব পড়মু, আমরা সন্তান হলরে এইটা শিক্ষা দিমু, তাহলে কীভাবে উঠি যাইব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কইলা আরে এহুদ ও নাসারার গেছে উত্তর তারার কিতাব আছে, তোরা তিনজিল আছে, তারার কিতাব খামে। অর্থাৎ কোরআনের আসল হাকিকত যেটা, কোরআনের আসল উদ্দেশ্য যেটা যে মানুষ বালাওয়া, ফর্তা শিক্ষা ইলিম হাসিল করা, এই সমস্ত মানুষ সুন্দর ওইটা এবং মানুষ সুন্দর হওয়ার ফলে যে আসল উদ্দেশ্য শুধু খালি ফড়া রাখা এরকম না, বরং আসল উদ্দেশ্য যেটা আসল ইলিম আসল নূর আসল তা ইটা উঠে যাইব। সুপ্রিয় দর্শক, আসলে সময় আমরা শেষ হয়ে গেছে, ছোট্ট একটা কয়েক সেকেন্ডে একটা স্টোরি হয়ে আমি শেষ করে দিলাম। একটা ছাত্র একটা টিচারে তার ক্লাসও জিকা হল, আমার এক উস্তাদে এরকম ঘটনা কয়েছেন, ছাত্র তো জিকা হল তুমি কিতা ওইটায় কমি ইতায় তোমার এইম কিতা টার্গেট কিতা কিতা। তো এক একজন ছাত্র এক একজন কইলা আমি ডক্টর আমি ইঞ্জিনিয়ার, এক একজন কইলা একটা ছাত্র দাঁড়ায় কইলো যে আমি সাহাবা। টিচার আশ্চর্য হয়ে গেলা সাহাবা কিতা, তো তাই দৌড়িয়ে গিয়া অফিস রুমে জিজ্ঞাসা করিয়া আইলা সাহাবা কিতা, তো বোঝা গেল নবীর ইসলামর নবীর সঙ্গী সাথীরে সাহাবা হয়। আবার আইলা তাই ক্লাসরুমে কইলা ও ছেলেরে উবায় খাড়া খড়া এলা কইলা তুমি যে সাহাবা ওইতা সাইরা খেনে ওইতায় সাইরা, সাহাবা তো এমনি হওয়া যায় না নবী বেসঙ্গি, তুমি খেনে সাহাবা হইতেছে। তখন হে কইল যে আমার আম্মা প্রত্যেক দিন সাহাবা হলের ঘটনা আমার সামনে কইন, প্রত্যেকদিন আমরা গরব ফরন সাহাবা হলের কাইনে সাহাবা তাকওয়া সাহাবা বীরত্ব এইসব তো শুনে শুনে আমার মনে যে আমি সাহাবা হইত, এর লাগে আমি সাহাবা কই। সুপ্রিয় দর্শক, ইনশাআল্লাহ আপনার তোর এই সমস্ত সত্য ঘটনায় আশা করি আপনার ফায়দা হইব, আমরার ফায়দা হইব। আমরা আদর্শ হইলে আমরা সাহাবা হল, তারা কাছ থেকে নমুনা দেখিয়া আমরার ইনশাআল্লাহ আমরা আমরার ইমান তাকওয়া আমল এগুলো সুন্দর উৎসর্গ করতাম, এইগুলো আমরার আশার। এই কারণে সাহাবা সাহাবা প্রোগ্রাম, এই প্রোগ্রাম প্রত্যেক রবিবারে রাত 8টা হয় এবং পরের দিন দিন দুপুরে 12টার সময় একটা রিপিট করা হয়। আপনারা এনি টাইম ইউটিউবে আপনার সার্চ করে দেখতে পারবা এই প্রোগ্রাম। আশা করি আমরার প্রোগ্রাম দেখতে আপনাদের ফায়দা এবং বেশি আমরা চিন্তা করলাম যে আমরারও ফায়দা হইতো, নিজের ফায়দা হইতো। আল্লাহ সুবহান ওয়া তাআলা আমরারে সাহাবা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আগামী রোববারে আমরার প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানাই আমরা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।